ফ্রেন্ডস, এনটিপিসি মক টেস্ট দ্বিতীয় ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। 40টি যে প্র্যাকটিস সেটের আয়োজন করা হয়েছিল, আজকে তার দ্বিতীয় ক্লাস। তো এখানে 40টি প্রশ্ন রয়েছে মাল্টিপল চয়েসের, তো এনটিপিসি এক্সাম প্যাটার্নের। তো শুরু করতে চলেছি আজকে দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসের প্রথম প্রশ্ন হলো, সাদা রঙের বর্ণালীতে প্রিজম কর্তৃক কোন রঙের আলোর বিচ্ছুরণ সর্বনিম্ন? অপশন এ লাল, অপশন বি হলুদ, অপশন সি নীল, অপশন ডি বেগুনি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ লাল। অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার। সাদা রঙের আলোর বর্ণালীতে, তো এখানে অপশন এ রাইট অ্যান্সার। নেক্সট, প্লবতার ধারণা কে দেন? অপশন এ পাস্কাল, অপশন বি টরিসেলি, অপশন সি আর্কিমিডিস, অপশন ডি বার্নৌলি। তো প্লবতার ধারণা কে দেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, টরিসেল ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, কোষের তড়িৎচালক বলের একক কী? অপশন এ অ্যাম্পিয়ার, অপশন বি ভোল্ট, অপশন সি ওহম, অপশন ডি কুলম্ব। তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভোল্ট ইজ দ্য রাইট অ্যান্সার। অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, কোশ্চেন নাম্বার 4, কোনটি একমাত্র ভেক্টর রাশি? অপশন এ আধান, অপশন বি বিভব, অপশন সি রোধ, অপশন ডি প্রাবল্য। তো এখানে ভেক্টর রাশি হলো, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, প্রাবল্য ইজ দ্য রাইট অ্যান্সার। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট, কোন জোড়াটির মাত্রা অনুরূপ? অপশন এ বল ও ক্ষমতা, অপশন বি ভর ও ওজন, অপশন ডি কৌণিক ভরবেগ ও রৈখিক ভরবেগ, অপশন ডি টর্ক ও কার্য। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, টর্ক ও কার্য। অপশন ডি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, ট্রান্সফর্মার আবিষ্কার করেন কে? অপশন এ মার্কনি, অপশন বি জেমস ওয়াট, অপশন সি আলেসান্দ্রা ভোল্টা, অপশন ডি উইলিয়াম স্ট্যানলি। তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ডি ইজ দ্য রাইট অ্যান্সার, উইলিয়াম স্ট্যানলি। নেক্সট, এ এবং বি যথাক্রমে এম এবং 5m একই বল সমানভাবে একই সময় ধরে প্রয়োগ করা হলো, তাহলে এ ও বি এর বেগ সমান হবে? এ ও বি ভরবেগ সমান হবে? এ এর ভরবেগ বেশি হবে, বি এর ভরবেগ বেশি হবে। তো এখানে বি অবশ্যই বেশি, তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বি এর ভরবেগ বেশি হবে। তো অপশন হয়ে যাবে ডি। নেক্সট, একটি বৃষ্টির বিন্দু বায়ুর মধ্যে সমবেগে পড়ছে, বিন্দুটির স্থিতিশক্তি স্থির হচ্ছে, যান্ত্রিক শক্তি সংরক্ষণ হচ্ছে, গতিশক্তির ক্ষয় হচ্ছে, বৃষ্টি বিন্দু ও বায়ুর মোট শক্তির ক্ষয় হচ্ছে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 8-এর দাগে কিন্তু অপশন বি, বি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, বৃত্তপথে ভ্রমণরত কোন বস্তু সর্বদাই ধর্ম নিয়ে পরিবহন করে? সমবেগ, সমদ্রুতি, অসমবেগ, অসমদ্রুতি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন বি, বি ইজ দ্য রাইট অ্যান্সার, সমদ্রুতি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, কোশ্চেন নাম্বার 10, পদার্থের জাড্য কিসের ওপর নির্ভরশীল? অপশন এ দাব্যতা, অপশন বি ওজন, অপশন সি ভরবেগ, অপশন ডি কোনোটি নাই। তো এখানে 10-এর দাগে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, কোনোটি নয় কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট, কোশ্চেন নাম্বার 11, টেলিফোনের প্রেরক যন্ত্র কোন শক্তিতে রূপান্তর? তড়িৎ শক্তি তাপ শক্তিতে, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে, তড়িৎ শক্তি শব্দ শক্তিতে, শব্দ শক্তি তড়িৎ শক্তিতে। তো এখানে অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, শব্দ শক্তি কিন্তু তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। নেক্সট, কোশ্চেন নাম্বার 12, বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় থার্মোস্ট্যাট, মোটর, ডায়নামো ও রেকটিফায়ারের সাহায্যে। তো বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তি কখন রূপান্তর হচ্ছে? তো এটা হলো অপশন বি, মোটর ইজ দ্য রাইট অ্যান্সার, মোটরের মাধ্যমে। অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, যান্ত্রিক শক্তি সুবিধা সবসময় 1-এর থেকে কম হয় কোন শ্রেণীর লেবারে? প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, প্রথম ও তৃতীয় শ্রেণীর। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তৃতীয় শ্রেণীর লেবারে। অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, নিচের কোন ক্ষেত্রে কার্য সম্পাদিত হয়? প্রযুক্ত বল যখন খুব বেশি হয়, বল যখন গতি লাভ করে, বল ও সরণ পরস্পর যখন লম্ব হয়, বল প্রযুক্ত হয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বল যখন গতি লাভ করে। তো অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট,
বল ও সরণের মধ্যে স্থূলকোণ থাকলে যে কার্য হয় তা হলো 1 0 প্লাস ভিই মাইনাস ভিই। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মাইনাস ভিই। অপশন ডি ইজ দ্য রাইট অ্যান্সার। অভিকর্ষ ত্বরণের মান 4 গুণ বাড়লে ত্বরণকাল 4 গুণ বাড়বে, 4-এর 1 গুণ বাড়বে, 2 গুণ বাড়বে, হাফ গুণ বাড়বে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কিন্তু হাফ গুণ কিন্তু বাড়বে। নেক্সট কোশ্চেন নাম্বার 17। নেক্সট স্থিতিস্থাপক গুণাঙ্কের একক হলো n ইন্টু m টু দি পাওয়ার মাইনাস 2 dyn cm স্কোয়ার n ইন্টু m টু দি পাওয়ার মাইনাস 1 dy ইন্টু cm মাইনাস 1। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার। n ইন্টু m টু দি পাওয়ার মাইনাস 2 ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট তাপমাত্রা বাড়ালে তলের পৃষ্ঠটান একই থাকে, বাড়ে, কমে, তাপমাত্রার উপর নির্ভর করে না। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সঠিক উত্তর হচ্ছে অপশন সি, কমে। সি ইজ দ্য রাইট অ্যান্সার। তাপমাত্রা বাড়লে পৃষ্ঠটান কমে। নেক্সট রাস্তায় বোমা ফাটলে জানলার কাচের টুকরো বাড়ির ভিতরে না ঢুকে রাস্তায় ছড়িয়ে পড়ে, কারণ কাচের পৃষ্ঠটান বাড়ির ভিতরের চাপ বেশি থাকে, বাইরের বায়ুর প্রভাব হঠাৎ বেড়ে যায়, বাড়ির ভিতর চাপ কম থাকে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বাড়ির ভিতরে চাপ কিন্তু সবসময় বেশি থাকে, তাই বাইরে পড়ে। অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট কোনো বস্তুকে যদি ওপরের দিকে ওঠানো যাবে তার ওজন তত বাড়বে, একই থাকবে, কমবে? প্রথমেই কমবে, পরে বাড়বে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কমবে। উপরের দিকে তুললেই তার ওজন কিন্তু কমবে। কোশ্চেন নাম্বার 21। মোনাজাইট কোন ধাতুর আকরিক? থোরিয়াম, ইউরেনিয়াম, পোলোনিয়াম, জার্মেনিয়াম। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, থোরিয়াম ইজ দ্য রাইট অ্যান্সার। থোরিয়াম ইজ দ্য রাইট অ্যান্সার। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে থোরিয়াম। নেক্সট খনিজ পদার্থে উপস্থিত অশুদ্ধকে কি বলে? বিগালোক, খনিজ মোনা, ম্যাট, ধাতু মোনা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, খনিজ মোনা কিন্তু বলা হয়, অশুদ্ধকে খনিজ মোনা বলা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 23। দাঁতের ফাঁক বন্ধ করতে কী ব্যবহৃত হয়? অপশন এ ZnHg, অপশন বি SnHg, অপশন সি AgHg, অপশন ডি AlHg। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, Ag এবং Hg কিন্তু ব্যবহার করা হয়। নেক্সট প্রকৃতিতে মুক্ত অবস্থাতে পাওয়া যায় কোন ধাতু? অপশন এ লোহা, অপশন বি নিকেল, অপশন সি সোডিয়াম, অপশন ডি প্ল্যাটিনাম। তো মুক্ত অবস্থায় প্রকৃতিতে কোন ধাতু পাওয়া যায়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, প্ল্যাটিনাম ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট রং ঝানা তৈরিতে কি ব্যবহার করা হয়? Sn প্লাস পিবি, Sn প্লাস Zn, Zn প্লাস পিবি, Cu প্লাস Sn। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার। এখানে সঠিক উত্তর অপশন এ। নেক্সট মূলধন বলতে কি বোঝেন? অর্থ, মেশিনারি, প্রয়োজনীয় সব উপকরণ, কোনোটি নয়। তো মূলধন বলতে আমরা যেটা বুঝি সেটা হলো অপশন সি, প্রয়োজনীয় সব উপকরণ কিন্তু মূলধন। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট ভারতে মিক্সড ইকোনমি এর কথা প্রথম কোথায় বলা হয়? সংবিধানের প্রস্তাবনায়, সেকেন্ড FYP, IP 1948, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 1935। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে IP 1948। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। ইনফ্লেশন নিয়ন্ত্রণে কী ব্যবহার করা হয়? সারপ্লাস, বাজেটিং, ডাইরেক্ট ট্যাক্স বৃদ্ধি, পাবলিক এক্সপেন্স হ্রাস, সবকটি। তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সবকটি কিন্তু ইনফ্লেশন নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। ডি ইজ দ্য রাইট অ্যান্সার। অপশন ডি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট কোন পরোক্ষ করটি কেন্দ্রীয় সরকার নির্ধারণ করে? অপশন এ পরিষেবা কর, বৃত্তি কর, অপশন সি কৃষি আয়কর, অপশন ডি কিন্তু কোম্পানি আয়কর। তো সঠিক উত্তর হচ্ছে এখানে অপশন এ, পরিষেবা কর কিন্তু সঠিক উত্তর। তো অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার।
ভারত কত সালে আইএমএফ এর সদস্য হয়? 1945, 1947, 1949, 1950। তো এখানে 30-এর দাগে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে 1945। অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার। 1945 সালে ভারত আইএমএফ এর সদস্য হয়েছিল। নেক্সট, ভারতের টাকার পূর্ণ রূপান্তরের জন্য কোন কমিটি সুপারিশ করে? মালহত কমিটি, ফেরওয়ামি কমিটি, তারাপুর কমিটি, কেলকার কমিটি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তারাপুর কমিটি। তারাপুর কমিটি। নেক্সট, কোশ্চেন নাম্বার 32। এফএওর সদর দপ্তর কোথায়? ম্যানিলা, জেনেভা, রোম, নিউ ইয়র্ক। তো এফএও এর সদর দপ্তর হলো কিন্তু অপশন সি, রোম। অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। রোম ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, কোশ্চেন নাম্বার 33। নিজ বা জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর ওপর? ইন্দাস, চেনাব, ঝিলাম, রাবি। তো সিন্ধু, চেনাব, ঝিলাম, রাবি কোন নদীর তীরে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন এ, সিন্ধু নদীর তীরে। ইন্দাস সিন্ধু নদীর তীরে কিন্তু অবস্থিত। নেক্সট, মালনাদ কথাটি অর্থ কী? প্রায় সমভূমি, পাহাড়ি দেশ, চালু মালভূমি, জলঙ্গীকীর্ণ সমভূমি। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন বি, পাহাড়ি দেশ ইজ দ্য রাইট অ্যান্সার। মালনাদ কথা অর্থ হলো পাহাড়ি দেশ। অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। নেক্সট, কয়না কোন নদীর উপনদী? অপশন এ গোদাবরী, অপশন বি ব্রহ্মপুত্র, অপশন সি কৃষ্ণা, অপশন ডি কাবেরী। কয়না কিন্তু কৃষ্ণা নদীর উপনদী। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। কৃষ্ণা নদীর উপনদী হলো কয়না নদী। নেক্সট, কোশ্চেন নাম্বার 36। বিশ্বের প্রথম ব্লকচেইন কার্বন ডেটিং এক্সচেঞ্জ কোন দেশে চালু হয়? অপশন এ সিঙ্গাপুর, অপশন বি ইন্দোনেশিয়া, অপশন সি জাপান, অপশন ডি জার্মানি। তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সিঙ্গাপুর ইজ দ্য রাইট অ্যান্সার। সিঙ্গাপুর ইজ দ্য রাইট অ্যান্সার। তো নেক্সট, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে কতগুলি জেলা আছে? অপশন এ 1টি, অপশন বি 2টি, অপশন সি 3টি, অপশন ডি 4টি। তো লাদাখে কিন্তু 2টি জেলা রয়েছে। আরও জেলা জন্য অনুমোদন পেশ করা হচ্ছে। তো পরবর্তীতে জেলা বাড়বে হয়তো, কিন্তু এখন বর্তমানে কিন্তু 2টি জেলা রয়েছে। গডস লিটল সোল্ডার বইটি রচয়িতাকে? কিরণ নাগরকার, চার্লস ল্যাম্ব, স্কাটেল স্কালেট মন, বিনয় আবেগী। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশন এ, কিরণ নাগরকর কিন্তু রাইট অ্যান্সার। কিরণ নাগরকর। নেক্সট, ঝাড়খণ্ডের কোন গ্রাম প্রথম অ্যালকোহল বর্জিত গ্রাম হয়? বোকারো, দেওঘর, গাড়োয়া, বানলোটা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশন ডি, বানলোটোয়া। তো বানলোটোয়া সবথেকে প্রথম অ্যালকোহল বর্জিত গ্রাম। নেক্সট, জাতীয় ঐক্য দিবস কবে পালিত হয়? এ 30শে সেপ্টেম্বর, বি 1 অক্টোবর বা 1 অক্টোবর, সি 15 অক্টোবর, আর ডি 31শে অক্টোবর। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 31শে অক্টোবর ইজ দ্য রাইট অ্যান্সার। তো চ্যানেলে যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আরও একবার। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।